হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আবারও আমি চলে আসলাম একটা মজাদার রেসিপি শেয়ার করার জন্য। সো আজকে আমি একটা ডেজার্ট আইটেম করব, এটার নাম শাহি টুকরা। সো শাহি টুকরার জন্য আমি 5টা পিস ব্রেড নিয়েছি, মাঝখান দিয়ে কেটে এটা 10 পিস হয়েছে। অনেকে শাহি টুকরার জন্য সাইডটা কাটে, বাট আমি প্রেফার করি সাইডে রাখা। ম্যাক্সিমাম দেখবেন আপনারা it depends on individual, আপনি যদি না রাখতে চান কাটতেও পারেন। সো আমি চলে যাবো নেক্সট স্টেপে। আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে, যখন হালকা বাদামি কালার হয়ে যায় তখন উঠিয়ে নেবেন। আমি একটু কড়া ফ্রাই লাইক করি, আপনারা যদি একটু হালকা পছন্দ হয় তাহলে এভাবে উঠিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। শাহি টুকরা বানানোর ইজি রেসিপি হচ্ছে 3টা, শুধু একটা ব্রেড প্রিপেয়ার করা, যেটা আমি অলরেডি ভেজে নিয়েছি। সেকেন্ডটা হচ্ছে আপনার শিরা তৈরি করা, যেটা আমি হাফ কাপের সাথে 1 কাপ পানি মিশিয়ে দিয়েছি। আমার শিরা অলমোস্ট ডান। সো এটার একটা ট্রিক আছে, যেরকম আমি আমার শাহি টুকরাটা ক্রাঞ্চি চাই দেখে আমি আই উড ওয়েট আমার পাউরুটিটা ঠান্ডা হওয়ার জন্য, তখন আমি শিরাটা ঢেলে দেব। অনেকে যদি ক্রাঞ্চি না পছন্দ করেন, আপনারা যদি নরম খেতে চান তাহলে গরম শিরাটা ঢেলে দিতে পারেন ইন দ্যাট কেস। ওকে ভিউয়ার্স, আমার শাহি টুকরার জন্য রেডি হয়ে গেছে অল দ্য ইনগ্রিডিয়েন্টস। শিরা, রুটি ভাজা শেষ, আর দুধটা আমি ঘন করে নিয়েছি। এটার মধ্যে একটু তাড়াতাড়ি যেন ঘন হয় এর জন্য আমি একটু কনডেন্সড মিল্ক অ্যাড করেছি, আর একটু স্যাফরন দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা দুধটা ভালোই ঘন হয়ে গেছে। সো এখন মিক্স করা পালা। শিরাটা ঠান্ডা হয়ে গেলে তারপরে রুটির উপর দিয়ে দিবেন। খেয়াল রাখবেন এটা যেন বেশি গরম না থাকে। এটার পরে আমি পিঠটা দিব। হয়ে গেছে আমার শাহি টুকরা। প্লিজ ওকে ভিউয়ার্স, আমার শাহি টুকরা শেষ। আমি একটু তাবাক অ্যাড করেছি, যেহেতু এটা শাহি টুকরা। এটা অপশনাল, আপনারা না ইউজ করতে পারেন। তো অবশ্যই আমার রেসিপি ট্রাই করবেন। অ্যান্ড ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই ভিডিও। থ্যাংক ইউ।